যে ঢাকায় এই প্রথম একক রবীন্দ্রসঙ্গীত পরিবেশন আমার। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৃথিবীটা তো খুব ছোট হয়ে গেছে, তাই জন্য আমার ধারণা এখানে উপনিষ্ঠ অনেকেরই সঙ্গে আমার বোধহয় পরিচয় আছে, যারা কেউ কেউ বহু দূর থেকে আমাকে ভালোবাসা জানিয়েছেন, ফেসবুক মারফত তো জানিয়েছেনই, এবং এসেছেন অনেক দূর থেকে অনেক কষ্ট করে। এর চেয়ে বড় প্রাপ্তি একজন শিল্পী, যারা আমরা নিজেদের শিল্পী মনে করি, তাদের এর থেকে বড় পাওয়া আর হয় না। কাজে আপনাদের সবার কাছে আমার অশেষ কৃতজ্ঞতা আমার নিবাফ নাহিদ আপা, যে মানুষটি উদ্যম, চেষ্টা এবং উৎসাহ না থাকলে আজকের আমার এখানে আপনাদের গান শোনানো হতো না। ওনাদের কাছে আমার প্রথম গান গাওয়া বস্টনে, আর সত্যি রবীন্দ্রনাথের গান দিয়ে জেনেছি যে যে পৃথিবীটা অলরেডি ছোট হয়ে রয়েছে সেটা আমাদের মুঠোয় এসে যায় রবীন্দ্রনাথের গানের সেতু দিয়ে। কাজেই আমি নিজে ব্যক্তিগতভাবে বলতে পারি যে কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই। আমি এখন অনেকটা সময় কাটাই সুদূর ইউএসএতে, কিন্তু সেখানে আমার সঙ্গী যেহেতু রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের গান, তাই সেখানেও আমার একটা রবীন্দ্র সংসার তৈরি হয়ে গেছে। সেই সংসারটা একটু বৃহত্তর সংসার, আর এখন সংসারে এই বাংলাদেশও জুড়ল, যার সঙ্গে আমার কিন্তু পরিচয় আজকের নয়। আমার মা কুমিল্লার মেয়ে, যার জন্য আমার যদিও কোনোদিন এখনো কুমিল্লা দেখা হয়নি, সেটা আমার একটা আফসোস। আচ্ছা, যাব, নিশ্চয়ই যাব। আপনাদের আতিথেয়তা, আপনাদের আদর ভালোবাসার গল্প তো চিরকাল জন্ম থেকে শুনে আসছি। মারা যারা এদেশ ছেড়ে যেতে হয়েছে তাদের চিরকাল এই দুঃখ। আর আমার অশেষ কৃতজ্ঞতা আমার সমস্ত মিউজিশিয়ান বন্ধুদের কাছে, যারা আমাদের সঙ্গে সহযোগিতা না করলে আমাদের গানটা সত্যি গান হয়ে ওঠে না কখনো। এবং আমার সাথে এনাদের সবার আজকে এই মঞ্চে এবং রবীন্দ্রনাথের গানের হাত ধরে প্রথম পরিচয়। তারা যে রাজি হয়েছেন আমার সঙ্গে বাজাতে, তারা যে এই হাতটা সাহায্যের বাড়িয়ে দিয়েছেন, এই রবীন্দ্র পরিবারের জন্য আমার আপনাদের সবার কাছে অত্যন্ত আমার কৃতজ্ঞতা। অনেক অনেক ধন্যবাদ। আর আমি জানি আপনারা এইটুকু কথা না বলে পারলাম না, কথা শুনতে তো কেউই আসেননি, গান শুনতে এসেছেন, দেরি হয়ে যাচ্ছে। আমাকে যখন বলবে তখন আমি গান শুরু করব, কিন্তু তার আগে এই কটা কথা না বলে হলো না আর কি। এইটুকু দরকার ছিল। আর একটা বিশেষ কথা, যে ছায়ানটের মতো এত ঐতিহ্যপূর্ণ প্রতিষ্ঠানে এই মঞ্চে গান গাইতে পেরেও আমার খুব আনন্দ হচ্ছে, খুব গর্ব হচ্ছে। আমি আজকের গান সাজিয়েছি, প্রথমে পূজার একটি গান দিয়ে শুরু করব, যেটা আমার আত্মনিবেদন বলে আমি বলি। এই গানটি আমার কাছে জীবনের ব্রতর মতো আমি ধারণ করতে চেষ্টা করেছি, বলবো করতে পেরেছি কিনা জানি না, সেটা যদি পারি তাহলে সেদিন আমার মানব জীবন সার্থক বলে মনে করব। তারপরে বসন্ত তো আছেই। কলকাতায় এসেই দেখলাম, আমি ঠিক দুদিন আগে কলকাতায় পৌঁছেছি ইউএস থেকে, এসেই দেখলাম পলাশে ছেয়ে গেছে আকাশ। তো বসন্ত, ফাগুন, এর গান তো করবই, তার সঙ্গে জড়িত আছে প্রেম। প্রেম মানেই একটু দুঃখ, একটু বিরহ, একটু বিচ্ছেদ, সব মিলিয়ে আপনাদের কিছু গান শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। বলবে করতে পারি শুরু? আচ্ছা। আমার ভয়েসটা মনিটরে একটু বাড়িয়ে রাখবেন কানে। আমি আপনাদের দেখতে পাচ্ছি না ভাই, কিন্তু আশা করি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। এত আলো।
চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে নিজের করিতে গৌরবদান নিজের কেবলে করি অপমান নিজের করিতে গৌরবদান নিজের কেবলে করি অপমান আপনারে শুধু ঘিরিয়া ঘিরিয়া ঘুরে ঘুরে ফলে ফলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে আমার না যেন করে প্রচার আমার আপন কাজে তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে আমার না যেন করে প্রচার আমার আপন কাজে তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে যাচে তোমার চরণ শান্তি পরাণে তোমার পরম শান্তি যাচে তোমার চরণ শান্তি পরাণে তোমার পরম শান্তি আমারে লালন করিয়া দাঁড়াও হৃদয় পদ্মতলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ